কিছুদিন আগেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমার ফার্স্ট টাইম 2 টায়ার করা কেক। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার সেকেন্ড টাইম 2 টায়ার করা কেক। যেহেতু এটা সেকেন্ড টাইম তাই একটু ভয়টা কম লাগছিল, ভয় লাগছিল কিন্তু একটু কমই লাগছিল। আর তারপরে যেহেতু এটাও একটা ছোট বোনের জন্য ছিল, তো মেয়েদের তো বেশিরভাগই পিঙ্ক কালার পছন্দ, তাই ওর মা বলেছিল যে এই কেকটা যেন পিঙ্ক কালারই বানায়। আর ওই কেকটা দেখেই এই কেকটার অর্ডার করেছিল। তো আমি বলেছিলাম যে একটু অন্য কালার করি, বলছে কি না পিঙ্ক কালারটাই ঠিক আছে, আর তুমি ডিজাইনটা নয় একটু অন্য করে দিও। তো আমি বললাম ঠিক আছে, কী আর করা যাবে, কাস্টমার যেটা চায় সেটাই তো করে দিতে হবে। তো যাই হোক, ওই আমি M1 নজল দিয়ে উপরে কয়েকটা ফুল বানিয়ে দিয়েছিলাম, আর নিচে কয়েকটা ফুল আর নিচে কয়েকটা স্টার বসিয়ে দিয়েছিলাম। আর তার উপরে একটা সুন্দর হ্যাপি বার্থডে ট্যাগ আর কয়েকটা নন এডিবল বাটারফ্লাই। আর পরে আমি এতে কয়েকটা সুগার বল আর কিছু স্প্রিঙ্কল অ্যাড করেছিলাম, ওগুলো আমি ভিডিওতে দেখাতে ভুলে গেছি।